হ্যালো, এই যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সবেদা গাছ, কেউ কেউ সফেদাও বলে। তো এই গাছটায় কত ফল এসেছে, একটা ছোট্ট গাছ কিন্তু কত ফল তোমরা দেখো। প্রত্যেকটা ডালের মাথায় মাথায় কিন্তু হয়ে আছে, কোনো ডালে 3টে 2টো 1টা হয়ে আছে, সঙ্গে ফুলও আছে অনেকগুলো করে, ছোট বড় সব রকমের সফেদা হয়েছে। তো এটা কিন্তু নার্সারি থেকে নিয়ে এসে হয়ে যায়নি, এটা হতে প্রায় 2.5 বছর লেগে গেছে। এতদিন ফুল আসতো কিন্তু সব ঝরে যেত, কোনো মতেই টিকতো না, অনেকে স্প্রে করার পরেও টেকেনি, কিন্তু হয়তো বয়স হয়েছে বলে নিজে নিজে এতগুলো ধরেছে। সুন্দর দেখো।